খয়েরি ডানা পাপিয়া কিংবা খয়রা পাখ পাপিয়া বাংলাদেশের পাপিয়া পাখিদের মধ্যে সবথেকে বড় জাতের। বাংলাদেশে মোটমাট 12টি জাতের পাপিয়ার মধ্যে এরাই সবচেয়ে বড় হয়। বাংলাদেশে এরা পরিযায়ী পাখি। এরা শুধু দৈর্ঘ্যে অনন্য নয়, এদের রঙিন ডানা, খাড়া ঝুঁটি এবং লম্বা চওড়া লেজও এদের সৌন্দর্যের বর্ধক হিসেবে কাজ করে। বর্ষাকাল হচ্ছে খয়েরি ডানার পাপিয়ার প্রজনন মৌসুম। এরা গোপনে শালিকের মতোই অন্য পাখির বাসায় ডিম পাড়ে। বাংলাদেশে 12টি প্রজাতির পাপিয়ার সবকটি আড়ালে থাকে, পোকামাকড় ধরে খায় এবং অন্য পাখির বাসায় ডিম পাড়ে। বউ কথা কওয়া পাপিয়া, করুণ পাপিয়া এবং পাকড়া পাপিয়া লোকালয়ের কাছে আসে বলে অনেকে এদের কথা জানে। কিন্তু বাকি 9 জাতের পাপিয়াই সচরাচর বনে বাস করে এবং সাধারণের নজরে আসে না খুব একটা। মে থেকে আগস্ট মাসের প্রজনন মৌসুমে বাংলাদেশে খয়েরি ডানা পাপিয়া দেখা মেলে। তার আগে কিংবা পরে এই পাখিটিকে দেখা যায় না বলেই ধরে নেওয়া হয় এটি বাংলাদেশে একটি পরিযায়ী পাখি। এদেশে এদের সম্পর্কে তথ্যও রয়েছে খুব কম। বনবাগানের বৃষ্টি ভেজা গাছে খয়রা পাপিয়াকে শুঁয়োপোকা শিকার করতে দেখা যায়। পাখিটি লাজুক হলেও ভীতু নয়। মানুষের ভিড় না থাকলে পাতার আড়াল থেকে বেরিয়ে আসে। মাত্র একটি পাখির দেখা মিললেও মনে হয় জোড়া আছে। বন ছাতারে এবং দাগি ছাতারে পাখির দল বর্ষায় চিড়িয়াখানা ও বনবাগানের গাছে বাসা বাঁধে। লুকিয়ে ওসব বাসাতে ডিম পেড়ে যায় খয়রা পাপিয়ারা। বাংলাদেশে 12 প্রজাতির পাপিয়া সবাই আড়ালে আবডালে থাকলেও আগেই বলা হয়েছে খয়রা পাপিয়া আমজনতার নজরে আসে না খুব একটা। তাই এদের অজানা এবং রহস্যময় ব্যাপার স্যাপার সম্পর্কেও আমরা খুব কম জানি। শুধু দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়াতেই এই পাখিটির বাস। বাংলাদেশ ছাড়া মাত্র 9টি দেশে এদের দেখা মিলে। কিন্তু পাখিটি কোথায় পরিযায়ী, কোথায় স্থায়ী তা অনেকটা অজানা আমাদের। শ্রীলঙ্কা, ভারত, ভিয়েতনামের উত্তরাঞ্চলে সারা বছর এবং বাংলাদেশ, নেপাল ও তার পূবের 5টি দেশে শুধুমাত্র গ্রীষ্মকালে পাখিটিকে দেখা যায়। তাই ধরে নেওয়া হয় খয়েরি ডানা পাপিয়া দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়াতেই বাস করে। বর্ষা প্রজনন মৌসুমে এরা বাংলাদেশে আসে বলেই এদের ছানাগুলো বাংলাদেশেই জন্ম নেয়। বাংলাদেশে জন্ম নেওয়া এসব ছানা সম্পর্কেও আমাদের তথ্য অপ্রতুল। বর্ষা শেষে এরা পূর্বে নাকি পশ্চিমে পরিযান করে তাও আমাদের অজানা। এসব বিষয় নিয়ে নিশ্চিত হওয়ার জন্য পাখিটিকে নিয়ে অনেক গবেষণাও চলছে। ছানার পায়ে জন্মস্থান শনাক্তকারী আংটি লাগিয়ে সহজেই এদের নিয়ে গবেষণা করা যায়। তবে এদের সম্পর্কে অন্যান্য তথ্য অজানা থাকলেও এই পাখিটির সংখ্যা দিনে দিন কমে আসছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাই IUCN এই প্রজাতিটিকে সংকটাপন্ন বলেই ঘোষণা করেছে। বাংলাদেশের দুর্লভ পাখিটি ভবিষ্যতে যেন টিকে থাকে সেজন্য এখনই আমাদের পদক্ষেপ নেওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আপনার কোনো মতামত থাকলে তা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানান এবং এরকম মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।